সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরবি বিডি ব্লগস ফিশিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বগুড়া জেলার প্রাণকেন্দ্র সাতমাথা পেরিয়ে আমরা আজকে চুরিপট্টি বাজারে ঢোকার চেষ্টা করব এবং সেখানে আমরা যাচাই করব কি কি দামে হুইল বড়শিগুলো বিক্রি করা হয়ে থাকে এবং কীরকম কোয়ালিটি সম্পন্ন হুইল বড়শিগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। এবং আমরা সদর থানা পেরিয়ে কাঁঠালতলা বাজারে খুবই সন্নিকটে এই চুরিপট্টি বাজারটি অবস্থিত এবং তারই লোকেশন আমি আপনাদেরকে দেখালাম। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। উড়ে যাও। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরবি বিডি ব্লগস ফিশিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আপনাদের রিকোয়েস্টে আমরা আজকে আপনাদের সি বড়শির দাম শোনার জন্য ঐতিহ্যবাহী বগুড়া জেলার আকবর ফিশিং স্টোরে আসলাম এবং এনার স্বত্বাধিকার আলাজ আকবর আলী এবং ওনার বড় ছেলে আনোয়ার ভাইয়ের কাছে আমরা আসছি যে উনি কিছু আমাদেরকে সিপ বড়শি এবং মাছের যেগুলো খাবারগুলো আছে সেগুলো আমাদেরকে আজকে আপনারা দেখানোর চেষ্টা করবেন। আপনারা সরাসরি আমাদের সাথে থাকবেন এবং আমরা সরাসরি চলে গেলাম আপনাদেরকে কি কি ওনার কাছে হুইলগুলো পাওয়া যাবে এবং কি কি সিপগুলো আপনারা পাবেন সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। তো আনোয়ার ভাই, আপনি ভালো আছেন? জি। কাস্টমারের উদ্দেশ্যে কি আপনি কিছু বলার ইচ্ছা আছে? জি ভাই। তো আপনি দয়া করে আমাদেরকে একটু চাকা দেখানোর ব্যবস্থা করবেন, যে আমরা কিছু চাকা দেখতে যাচ্ছি আপনার কাছ থেকে হুইলগুলো। আমাদের হচ্ছে যে কিংফিশার কোম্পানির 3 বল বেয়ারিং এর হুইলটা আমরা দেখছি প্রিয় ভিউয়ার্স। তো এই কিংফিশার কোম্পানির যে হুইলটা আমরা দেখছি, এই হুইলটা 3001 সিরিজের একটি হুইল, ঠিক আছে? এবং খুবই ইজি একটা হুইল দেখা যাচ্ছে, যে চাকাগুলো ইজিলি খোলা যাচ্ছে এটা, ঠিক আছে? পার্ট দেওয়া আছে এবং এর সাথে কি এক্সট্রা কোনো পার্ট দেওয়া আছে আমার ভাই? না, এক্সট্রা কোনো পার্ট নেই। আচ্ছা, এক্সট্রা কোনো পার্ট নেই, এটি ওয়ান পার্টের একটি হুইল এটি। এছাড়া কি আপনার কাছে আরো নতুন আছে হচ্ছে কিংফিশারের 1000 সিরিজের হচ্ছে যে গ্যাপলেস রোটার বল বেয়ারিং, এটার কোনো হচ্ছে যে আপনার আসবে না, এতে আপনার চিকন লাইন ধরবে হচ্ছে আপনার 120 মিটার। এবং কত বিয়ারিং এর এটা? এটা হচ্ছে যে আপনার 5 বল বেয়ারিং। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমি আরেকটি হুইল যেটা আপনাকে দেখাচ্ছি, এটি 5 বল বিয়ারিং এর একটি হুইল, খুবই ইজি এবং এটি অপারেট করার। যারা আপনারা নতুন শিকারী, যারা আপনারা দেখা গেছে যে ছোট হুইল দিয়ে মাছ শিকার করতে চান এবং নিজের বাসা বাড়িতে যেসব পুকুরগুলো রয়েছে, যেগুলো পুকুর ছোট, সেগুলোতে এই হুইলগুলো অনায়াসে ব্যবহার করতে পারেন। এবং 5 বিয়ারিংস বিশিষ্ট এই হুইলটি আপনার কিংফিশার কোম্পানির আরেকটি হুইল এবং এর মডেলটি হচ্ছে LQ1000, কিংফিশার LQ1000। আমার ভাইয়ের দামটা কত হতে পারে? হচ্ছে আপনি 1150 টাকা। আচ্ছা, এটা উনি পাইকারি রেট হচ্ছে 1150 টাকা। প্রিয় ভিউয়ার্স, আপনার ইচ্ছা করলে এটি নিতে পারেন। এবং আরো অনেক কোনো হুইল রয়েছে আপনার কাছে? জি, আরেকটা আছে হচ্ছে DW 7 বল বেয়ারিং এর 4000 এর। এদিকটা অনেক সুন্দর গোল্ডেন কালার এবং একটি গর্জিয়াস জি চাকা দেখা যাচ্ছে। এটা হচ্ছে ওয়াটার বল বেয়ারিং, রোটার বল বিয়ারিং, 8 বল বেয়ারিং এবং এটিতে 8 বল বিয়ারিং রয়ে গেছে এবং এর সামনে লক যেটা আছে, লক লুজ এবং লক টাইট করাটা সামনের দিকে দেওয়া রয়েছে প্রিয় ভিউয়ার্স। এবং এর দামটা কিরকম হতে পারে? এটা আপনার 1650 টাকা। এটা কি পাইকারি রেট? যদি কোনো কাস্টমার আসে, কেউ যদি আপনাকে কল করে, হোলসেল রেট হচ্ছে 1650 টাকা আমাদের। আচ্ছা, 1650 টাকায় আপনারা একটি আকর্ষণীয় হুইল দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। এবং অনেক সুন্দর লুজ 7 বল বিয়ারিং এর রোটার বিয়ারিং এটা, এবং সুন্দর একটি হুইলের চাকা দেখা যাচ্ছে প্রিয় ভিউয়ার্স। আপনারা যারা মাছ শিকার করতে আগ্রহী, যারা আপনারা মাছ শিকার করতে খুব পছন্দ করেন, তাদের জন্য অবশ্যই খুবই ভালো পারফেক্ট একটি হুইল দেখা যাচ্ছে, এটি কিংফিশার ব্র্যান্ডের। আরো কি কোনো হুইল আছে আপনার কাছে? আরো কিছু 2-1টা দেখাতে পারবেন? দেখুন ভিউয়ার্স, যারা আপনারা বড় টিকিটে মাছ শিকার করেন এবং অনেক লং এ থ্রু করার জন্য যেই হুইলগুলো দরকার পড়ে, সেই ক্ষেত্রে অনেক সুন্দর আরেকটি হুইলের চাকা দেখানো হচ্ছে। এটি
এবং বোথ সাইড এটিকে আপনারা ব্যবহার করার জন্য দিতে পারেন। এটা হচ্ছে যে আপনার দেখুন সুন্দর আরেকটি হুইল দেখানো টিকা ব্র্যান্ডের ক্যানবেরিয়া 4000। এটা আপনার আমার কাছে পাবেন হচ্ছে 3000, 4000, 5000। আচ্ছা, টিকা কোম্পানির আরেকটি হুইল আমাদেরকে আনোয়ার ভাই দেখাচ্ছেন। এটা আপনার 4000 এর, এটা বোঝা যাচ্ছে 4000 এবং 5000 দুইটাই ব্র্যান্ডেরই পাবেন আপনারা। এবং 3000 যারা অল্প সুতো লাগাতে যাচ্ছেন সেক্ষেত্রে 3000 এগুলো আপনারা নিতে পারেন প্রিয় ভিউয়ার্স। এবং খুবই ইজি একটা এটারও আপনার লক সিস্টেম যেটা রয়েছে সেটা আপনারা সরাসরি উপর থেকে লকটা কম বেশি করতে পারবেন এবং সুতো লুজ এবং সুতো টাইট আপনার উপর থেকে এখানে করে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স। যাই হোক, 4টি কোম্পানির হুইল আপনাদেরকে আমরা দেখালাম। এবার আপনাদেরকে আমরা কিছু কাস্টিং হুইল সিপগুলো দেখাবো। সেই পর্যন্ত অবশ্যই ধৈর্য ধরে আমাদের চ্যানেলটি থাকবে এবং যারা আপনারা দূর দূরান্ত থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে কিন্তু অবশ্যই একটি ক্লিক করবেন। আপনাদেরকে কিছু অ্যান্টেনা দেখাচ্ছি। প্রথমে আমরা আপনাদেরকে একটা টেলি পার্টনারশিপ দেখাচ্ছি জনসন কোম্পানি এবং ইয়নসন কোম্পানির এই টেলি পার্টনারটি 8 ফিট বিশিষ্ট এবং দেখুন সুন্দর একটি আকৃতির টেলি পার্টনার। দেখুন আমি আপনাদেরকে টেলি পার্টনারটা খুলে দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স। 8 ফিট বিশিষ্ট একটি সুন্দর টেলি পার্টনার। আনোয়ার ভাই এটার দাম কিরকম হতে পারে? এটা আপনার 1050 টাকা। আচ্ছা, 1050 টাকা একটি টেলি পার্টনার দেখলাম আমরা প্রিয় ভিউয়ার্স এবং সুন্দর একটি টেলি পার্টনার দেখা যাচ্ছে এটি। এবং যারা আপনারা অরিজিনাল কোরিয়ার তৈরি এটি, আনোয়ার ভাই এটি বলছেন যে এটি একটি অরিজিনাল কোরিয়ার ব্র্যান্ডের। তো যারা আপনারা নদীতে এবং পুকুরে মাছ শিকার করতে চান তাদের জন্য খুবই ভালো একটি সিপ এটি। এবং আমাদের যে শিকারী ভাইরা আছেন ম্যাক্সিমামরাই আপনারা এই টেলি পার্টনারের সিপগুলো ব্যবহার করে থাকেন। এরপরে অন্য আরেকটি সিপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরকম অনেক, এটা ভিয়েত কার্বন 9 ফিট এবং 9 ফিটের একটি ভিয়েত কার্বন সিপটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভিউয়ার্স। খুবই সুন্দর দেখতে এবং গর্জিয়াস একটি সিপ। সিপটিকে আমি আপনাদেরকে মিলিয়ে দেখার চেষ্টা করলাম প্রিয় ভিউয়ার্স। এবং খুবই লাইট একটি কার্বন সিপ এটি এবং সব ধরনের মাছ শিকার করার জন্য এই সিপগুলো আপনারা অনায়াসে নিতে পারেন। এবং দাম কিরকম হতে পারে আনোয়ার ভাইটির? এটা আপনার 1950 টাকা। আচ্ছা, এটা কি কম সম আছে কোনো কাস্টমারের জন্য? 1950 টাকা বলছেন আপনি? সাবেক হচ্ছে 50 বা 100 টাকা কম রাখা যাবে আপনার। আচ্ছা, এটা 15 উপরেই। যাই হোক, যারা আমাদের ভিডিও দেখে আপনারা আকবর ফিশিং এর এখানে আসবেন তারা অবশ্যই কিছু লেস পাবেন আপনারা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সে পর্যন্ত সাথেই থাকেন। আরো কিছু দেখাচ্ছি। কিংফিশার কোম্পানির একটি দেখা যাচ্ছে মার্টিন প্লাস 270 মেড ইন জাপান ডিজাইনের। এবং এটি দেখে মনে হচ্ছে 10 ফিটের একটি সিপ। যাই হোক, সিপটি আমি আপনাকে মেলে দেখালাম না। এবং দেখা যাচ্ছে যে খুব সুন্দর একটি সিপ, সুন্দর একটি ডিজাইন প্রিয় ভিউয়ার্স। এবং এটির দাম কিরকম হতে পারে আনোয়ার ভাই? এটা আপনার 1850 টাকা। 1850 টাকা মূল্যের এই মেরিনা কার্বন আপনার হচ্ছে 9 ফিট সিপ। মেরিন কার্বন আপনার হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের এবং সিপটির হাইট হচ্ছে 9 ফিট প্রিয় ভিউয়ার্স। আপনারা 1850 টাকা দিয়ে এটি কিনতে পারেন। কিন্তু আপনারা যদি ভিডিওটি দেখে ওনার কাছে আসেন তাহলে অবশ্যই উনি কিছু না কিছু লেস আপনাদের জন্য করতে পারে। সো প্রিয় ভিউয়ার্স, 3টি হুইল মোটামুটি আপনাদেরকে দেখালাম আমি কাস্টিং। এরপর আসেন আমি আপনাদের কিছু সুতো দেখানোর চেষ্টা করছি। তো শুধু হুইল দিয়ে মাছ মারলে তো হলো না, সুতোগুলো তো ভালো লাগবে। যেহেতু সুতো ব্যবহার করতে গেলে অনেক সুতো রিং হয়ে যায় প্রিয় ভিউয়ার্স। আমরা দেখেছি যেসব পুকুরগুলোতে মাছ মারতে গিয়েছিলাম, দেখা গেছে এক সিজন মাছ মারার পর সুতোগুলো রিং হয়ে যায়। সেক্ষেত্রে যাতে সুতো রিং না হয় এই জন্য সুন্দর একটি সুতো দেখাচ্ছি আপনাদেরকে। স্যানি কোম্পানির এই স্ট্যান্ড সুপার যে সুতোটি রয়েছে এটি পার রোল 450 টাকা করে ওনারা বিক্রি করছেন। এবং এটি 3D একটি সুতো। দীর্ঘকালীন সময় যাবৎ মাছ শিকার করতে চান তাদের সুতোগুলো যখন হুইলে পেঁচানোর পরে প্রিয় ভিউয়ার যখন আপনাদের রিং হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই সুতোগুলো রিং না হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। সো আপনারা অনায়াসে এই সুতোগুলো নিতে পারেন। এটা বিচ্ছু সুতো। এরপরে দেখাচ্ছি আরেকটা স্করপিয়নের একটি ছবি দেখা যাচ্ছে প্রিয় ভিউয়ার্স। বিচ্ছু কোম্পানির এই সুতোটা, এটিও খুব সুন্দর একটি ডিজাইনের, পানির সাথে কালার মিলে যাবে এটি।
এবং এটির দাম কত আনোয়ার ভাই পার রোল? পার রোল 350 টাকা। আচ্ছা 350 টাকায় পার রোল। এখানে কতটুকু করে সুতো থাকে একটাই? 150 মিটার 330 হাত। আচ্ছা 330 হাত সুতো থাকে একটি, 150 মিটার সুতো রয়েছে এখানে। এবং এই স্করপিয়ন কোম্পানির এটি খুবই ভালো আরেকটি সুতো, আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। এবং আরেকটি 3D দেখা যাচ্ছে, 150 মিটারের আরেকটি 3D সুতো দেখা যাচ্ছে এবং সুতোগুলোর ডিজাইনটা খুব সুন্দর দেখা যাচ্ছে প্রিয় ভিউয়ার্স। এবং প্রত্যেকটা সুতোই লাইলনের এবং 3D দেওয়াতে জিনিসটা কালারটাও খুব সুন্দর ডিজাইন করা যাচ্ছে। আনোয়ার ভাই এখানে পার রোলে কতটুকু করে সুতো রয়েছে? 150 মিটার। আচ্ছা 150 মিটার করে প্রতিটি রোল রয়েছে। এবং আপনাদের যদি বড় চাকা নিতে চান সেক্ষেত্রে 2টি রোল লাগবে আপনাদের এখানে। কিংবা তদুর্থ যদি আপনারা আরো 4000-5000 মিটারের যদি নিতে চান সেক্ষেত্রে হয়তো 3-4 কয়েলের সুতো আপনাদের লাগতে পারে। এই সুতোগুলো কত টাকা করে আসতে পারে? এটা আমি 400 টাকা বলবো। আচ্ছা এই সুতোগুলো রেট ওনাদের এখানে 400 টাকা। যারা আপনারা অনলাইনে দেখে আপনারা এই দোকানে ভিজিট করবেন তাদের জন্য অবশ্যই কিছু না কিছু স্পেশাল ডিসকাউন্ট রয়েছে প্রিয় ভিউয়ার্স। স্পেশাল কিছু হাত ছিপগুলো দেখানোর চেষ্টা করছি, সে পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। দেখুন অনেকটি কোয়ালিটি সম্পন্ন কিছু হাত ছিপ এখানে পাওয়া যাচ্ছে, সেই হাত ছিপগুলোর নমুনাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় ভিউয়ার, শুধু হুইল আর আপনার কাস্টিং দেখালে তো শেষ হচ্ছে না। যারা আপনারা হাত ছিপ দিয়ে মাছ শিকার করেন তাদেরও তো কিছু শখ আহ্লাদ আছে, সেই জন্য আমরা আপনাদেরকে কিছু কিংফিশার ব্র্যান্ডের হাত ছিপ দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই হাত ছিপগুলো বিভিন্ন আকৃতির হয়ে থাকে, এটা 8 ফিট, 9 ফিট এবং 11 ফিট পর্যন্ত পেয়ে থাকবেন আপনারা। 12 ফিট এবং সর্বোচ্চ 12 থেকে 15 ফিট পর্যন্ত এই কিংফিশার কোম্পানির এই হাত ছিপগুলো পাওয়া যায় প্রিয় ভিউয়ার্স। তো আনোয়ার ভাই এই কিংফিশারের যে হাত ছিপটা আপনাদেরকে দেখাচ্ছেন দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন যে এটা রেটটা সর্বনিম্ন কম কত রাখা যাবে? এটা হচ্ছে আপনার 8 ফিট 500 টাকা, 9 ফিট 600 টাকা, 10 ফিট 700 টাকা, 8 ফিট 800 টাকা, 15 ফিট হচ্ছে আপনার 850 টাকা। খুবই চিপ রেটে রয়েছে এবং এটা অরিজিনাল কিংফিশার বলে মনে জি হচ্ছে। অরিজিনাল কিংফিশার। হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই আপনারা এই বগুড়া জেলার আকবর ফিশিং স্টোরে আসতে পারেন। এবং এই আকবর ফিশিং স্টোরে আপনারা কিংফিশার ব্র্যান্ডের অনেক রকমের হাত ছিপগুলো পাবেন। যারা আপনারা নদীতে হাত ছিপ দিয়ে মাছ শিকার করেন তাদের জন্য খুবই সুন্দর এবং পারফেক্ট এবং অত্যন্ত হালকা আকৃতির এই কিংফিশার হাত ছিপগুলো আপনারা অনায়াসেই এই আকবর ফিশিং স্টোরে পাবেন। এছাড়াও অন্যান্য অনেক রকমের রয়ে গেছে। নরমাল কম দামি আপনার হ্যান্ডশিপ 270 নম্বর 9 ফিট, 9 ফিট 12 ফিট 10 ফিট এগুলো পাবে। আচ্ছা 9 ফিট 10 ফিট 12 ফিটের অনেকগুলো কম দামি রয়েছে। এটা 270 টাকা থেকে শুরু। এটা যারা আপনারা আমাদের চ্যানেল ভিজিট করে এই দোকানে আসবেন তারা অবশ্যই কিছু না কিছু কমে স্পেশাল রেটে পাবেন। এরকম অনেক ছিপ রয়েছে এখানে কম দামি ভালো দামের মধ্যে প্রিয় ভিউয়ার্স। আপনারা যে কোনোটাই অনায়াসে কিনতে পারেন এই আকবর ফিশিং স্টোর থেকে। এবং দামি যেগুলো রয়েছে হাত ছিপের মধ্যে এগুলো আপনারা হুইল এবং হাত ছিপ দুটো ব্যবহার করতে পারবেন। আলফা কোম্পানির এই সুপার কার্বন গোল্ড, আলফা গোল্ড, ঠিক আছে, সুপার কার্বন রয়েছে এটি এবং এটি মনে হচ্ছে আলফা গোল্ড একটি ভালো হাত ছিপ। হুইল দুটোই ব্যবহার করে পুকুরে অথবা নদীতে মাছ শিকার করতে পারেন। যারা শিকারী ভাইরা আছেন তারা অবশ্যই চিনবেন এই যে আলফা। আরেকটি দেখা যাচ্ছে সেন্সিটিভ একটা রয়েছে আলফা সুপার কার্বন, এটিও একটি সুপার কার্বন একটি হাত ছিপ। অনেক হাত ছিপ এই আকবর ফিশিং স্টোরে আপনারা পাবেন। বগুড়া জেলায় উনি পাইকারি এবং খুচরা উভয় প্রকারে বিক্রি করে থাকেন। এবং দেখুন প্রিয় ভিউয়ার্স, এখানে অনেক কোটি চারের বয়াম দেখতেছি আমরা। আপনারা যারা মাছ শিকার করেন এখানে অনেক ধরনের চার আছে এবং 1 কেজি, হাফ কেজি এবং 250 গ্রাম ওজনের অনেক চার রয়েছে। এবং এখানে দেখবেন প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বোয়াল মাছ শিকার করতে চান বোয়াল মাছের কিছু মেডিসিন রয়েছে এখানে, প্লাস আপনার চিংড়ি মাছ, তারপর দেখা যাচ্ছে এখানে তেলাপিয়া মাছ, অনেক রকমের লিকুইড ব্যবহার করা হয় এখানে, সেই লিকুইডগুলো আপনারা এখানে পাবেন প্রিয় ভিউয়ার্স। সো প্রিয় ভিউয়ার্স, এখন আসলে আপনাদেরকে আমরা বসির পর্বে নিয়ে চলে যাই। বসিগুলো আপনারা দেখেন কি কি সাইজের বসি এবং কিরকম বসি আপনারা এখানে পাবেন। সেই পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলটির সাথেই থাকবেন। ফুজি বসি সবচাইতে ভালো ব্র্যান্ডের চায়না জাপানি বসি এখন একটু দেখানোর চেষ্টা করব। অনেক কোম্পানির অনেক বসিগুলো রয়েছে এখানে প্রিয় ভিউয়ার্স। যেহেতু এটা একটি মার্কেট এবং অনেক জনসমাগম রয়েছে এই বগুড়া জেলার ঐতিহ্যবাহী জিনিস দেখাচ্ছি যে দোকানের একজন সুয়ার্দ বড় ভাই রয়েছে, উনি আপনাদেরকে কিছু বসির সাইজ দেখাচ্ছেন। ফুজি এবং ফুজি কোম্পানির এই বসিটি জাপানি। দর্শকদের উদ্দেশ্যে বসির পাতাগুলো একটু সোজা করে ধরবেন বড় ভাই। হ্যাঁ, জাপানি মারুটি ডিএক্স আছে জাপান। এই যে জাপানি একটি ডিএক্স 300 একটি বসি এবং একে একে অনেক শ্রেণীর বসি রয়েছে এখানে প্রিয় ভিউয়ার্স। দেখুন সেই বসিগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রাইসি বসি আছে ভালো, আইসি কোম্পানির দেখেন এগুলো সবগুলো সাইজের বসি পাবেন এখানে।
এরকম অনেক হাজারো শ্রেণীর বসি রয়েছে এখানে, আরো কিছু বসি আমাদেরকে দেখানো হচ্ছে। মারুসিকো আছে। আচ্ছা ভাইয়া, এইগুলার পাতাগুলো কিরকম দাম? এক একটা পাতাতে কয়টা করে বসি থাকে? 20 পিসের পাতা আছে, আপনার 16 পিসের আছে। এটা হচ্ছে 16 পিসের পাতা 50 টাকা ডাইসি। আপনি একটু নিচে করে ধরেন, আমরা একটু দেখতে চাই। 20 পিসের পাতা, 16 পিসের পাতা, এরকম অনেকগুলো পাতাতে রয়েছে প্রিয় ভিউয়ার্স। ফুজিয়া আছে আপনার 20 পিসের পাতা 120 টাকা। 120 টাকা পাতায়। আপনারা কি যদি কোনো কাস্টমার আপনাদের এখানে আসে তাহলে তো অবশ্যই আপনারা বসিগুলো বুটে দেন না? জি, বসে দিই। যাই হোক, ওনারা খুবই হেল্পফুল হ্যান্ড প্রিয় ভিউয়ার্স। যারা আপনারা শিকারী রয়েছেন, তারা যখন বগুড়া যদি জেলার হয়ে থাকেন, আপনারা আকবর ফিশিং স্টোরে আসতে পারেন। ওনারা বসে আপনাদেরকে বেঁধে দিবে এবং কোনো প্রকার কোনো কস্টিং নেবে না। এর মধ্যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেই একটা ভালো জিনিস, সেটি হচ্ছে পিপিলিকার ডিম। অনেক ব্যয়বহুল হয়ে গেছে এখন এগুলো এবং খুবই দুষ্কর হয়ে গেছে, যার জন্য লাইট পাতারি আছে। শিকারী ভাইদের অনেক সময় অনেক কষ্টই হয় এই পিঁপড়া ডিমগুলো সংগ্রহ করতে। তো এই পিঁপড়া ডিমগুলো কত টাকা কেজি বিক্রি করছেন আপনারা? আপনার 2000 টাকা কেজি। 2000 টাকা কেজি। যাই হোক, খুবই দুষ্কর হয়ে গিয়েছে এখন পিঁপড়া ডিম সংগ্রহ করা। এবং দেখেন, যারা আপনারা রাতে মাছ শিকার করতে চান, সেক্ষেত্রে এই যে রেডিয়াম পাতাগুলো আমাদেরকে বুটে দেখাচ্ছেন ওনারা। এটা আপনার 12 ঘন্টা জ্বলবে, লাইট জ্বলবে একদম 12 ঘন্টা পুরো 12 ঘন্টা রাতে জ্বলার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা মাছ শিকার করতে চান রাতে, সেক্ষেত্রে রেডিয়াম পাতারি আপনাদেরকে যাদের দরকার, তারা অবশ্যই এই পাতারিগুলো ব্যবহার করতে পারেন। সারা রাত আপনাদেরকে সার্ভিস দিবে এই প্রোডাক্টগুলো। তো যাই হোক, মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই আকবর ফিশিং স্টোর, বগুড়া জেলার ঐতিহ্যবাহী সেই আকবর ফিশিং স্টোরে। তো আপনাদেরকে আরো অনেক চাকার কিছু ছবি দেখাচ্ছি। যারা আপনারা অনলাইনে ভিডিওটি দেখবেন, যারা আপনারা এখানে আসবেন, সেখানে অবশ্যই আপনাদের জন্য কিছু না কিছু লেস অবশ্যই রয়েছে প্রিয় ভিউয়ার্স। এবং দেখুন, অনেক শ্রেণীর পাতারি রয়েছে এখানে। আপনারা যদি ভাষা পাতারি মারতে চান, সেক্ষেত্রে ভাষা পাতারি রয়েছে। এছাড়া যদি আপনারা শোলা দিয়ে রুই মাছ শিকার করতে চান, সেক্ষেত্রে শোলা পাতারিগুলো রয়েছে প্রিয় ভিউয়ার্স। এবং দেখুন, অনেক রকমের সুতো দিয়ে ভরা এই দোকানে। সো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করবেন। এবং যারা আপনারা আমাদের ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, শুধু তো মাছের বড়শি দেখলাম, ছিপ দেখলাম এবং হুইল দেখলাম প্রিয় ভিউয়ার্স। এবং আমরা আগামী শুক্রবার দিন আমরা কাতলা মাছ শিকার করতে যাব। সেই জন্য কাতলা মাছের যে চারগুলো রয়েছে, সেই চারের প্যাকেটগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিছু জিহাদ স্পেশাল কিছু চার দেখা যাচ্ছে, কাতলা মাছের খাদ্য। এবং এখানে দেখা যাচ্ছে মা কালী ব্র্যান্ডের কিছু স্পেশাল মিক্সচার রয়েছে। এবং এর সাথে যে আনুষঙ্গিক জিনিসগুলো রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা দেখা যাচ্ছে উমাচরণ কর্মকারের একটি হলুদ পোলা এবং উমাচরণের একটি সাদা পোলা বোঝা যাচ্ছে এটি। এছাড়া আনোয়ার ভাই, এর সাথে আর কি কি জিনিস আমরা মিশাবো? নারকেল তেল লাগবে। আচ্ছা, যেই জিনিসগুলো আলাদা লাগতেছে সেগুলো তো বিগত ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম প্রিয় ভিউয়ার্স। আপনারা অবশ্যই কাতলা বানানোর যে চারগুলো কিভাবে বানাতে হয় তার একটি ভিডিও এপিসোড আমাদের এই চ্যানেলটিতে রয়েছে। আপনারা অবশ্যই আরবি বিডি ব্লগ ফিশিং চ্যানেলে একটি সার্চ করলেই সেই কিভাবে আপনারা কাতলা মাছ শিকার করার জন্য চারগুলো তৈরি করবেন সেগুলোই দেখানো যাবে ওখানে। এবং আমরা আজকে শুধুমাত্র সেই প্যাকেটগুলো দেখাচ্ছি আপনাদেরকে, কিছু কিছু চারের প্যাকেট কাতলা মাছের ছাতু। সো প্রিয় ভিউয়ার, শুধু মাছ শিকার করলে হবে না, মাছ শিকারের যে খাদ্যগুলো রয়েছে সেই খাদ্যগুলো আপনাদেরকে আজকে আমি দেখালাম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন, কারণ চেষ্টার ফল কখনো বৃথা হয় না। সবাই ইনশাল্লাহ চেষ্টা করলে মাছ শিকার ভালো করতে পারবেন। সো এই পর্যন্ত ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। এবং বগুড়া জেলার পক্ষ থেকে আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এবং অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।